পোকো X3 মডেল রয়েছে এটা। আর এটাতে যে প্রবলেমটা ছিল, এটা সাউন্ডের সমস্যা। এটাও পোকো M2 প্রোর মতো, এটাও অডিও আইসি সেম ছিল। তো এটার প্রবলেম কোথা থেকে হচ্ছিল, এটা যে অডিও আইসি থেকে সমস্যা হয়েছিল, এটা হচ্ছে অডিও প্লেস, এটা হচ্ছে অডিও প্লেস। আর ফার্স্ট টাইম আমি চেক করেছিলাম, তো এগুলোতে কোনো শর্ট ছিল না। আর মেন প্রবলেম ছিল এই অডিও আইসি রিবোলিং করলে একদম প্রপারলি ঠিক হয়ে যাবে, না হলে চেঞ্জ করতে হবে। তো তার জন্যে আগে ভোল্টেজগুলো 1.7 এবং 2.8 যে ভিভাস ভোল্টেজ থাকে ওটা আসছে কিনা, এবং অডিও ওর যে ভোল্টেজ থাকে 1.7 ওটা আসছে কিনা অবশ্যই চেক করবে। আর সাইডে এই ক্যাপগুলো অবশ্যই চেক করে নেবে, তারপরে আইসির কাজ করবে। তো এটার আইসি মডেল নাম্বার ছিল TA-S25A। আর এর যে নোজ পয়েন্ট ছিল, নোজ পয়েন্টটা ঠিক এই জায়গাতে ছিল, দেখাচ্ছি। এর নোজ পয়েন্ট এই জায়গাতে ছিল, এই জায়গাতে। এটা বুস্ট কয়েল লাইন এখানে ঢুকেছে, তো উল্টো দিকে নোজ পয়েন্ট, এই জায়গাতে নোজ পয়েন্ট ছিল। তো এই TA-S2SA যে অডিও আইসিটা রয়েছে, এটা চেঞ্জ করলেই হয়ে যাবে। তো অডিও ক্লিয়ার। আমি তো এখন প্রুফ দেখাচ্ছি তোমাদের ফিটিং করে যে সাউন্ডটা আসছে কিনা। তো এটা যেহেতু আমি টিন উঠিয়েছিলাম, এটাকে তো মাস্ক টেপ লাগিয়ে দিয়েছি, তো কভার করার জন্য, যাতে শর্ট সার্কিট না হয় বোর্ডের মধ্যে লেগে। তো এটাকে আমি এখন ফিটিং করছি। তো এটা ফিটিং করে জাস্ট চেক করে দেখাচ্ছি যে সাউন্ডটা বাজছে কিনা। তো এটাকে অন করবো। সাউন্ড পেয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। তো এই পুরো সাউন্ড ক্লিয়ার হয়ে গেছে একদমই। ওকে, থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও। তো এটা মাত্র অডিও আইসিরই সমস্যা ছিল, অডিও আইসি চেঞ্জ করলেই এটা সলভ হয়ে যাবে, না হলে রিবোলিং করলে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং, যারা ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে।